আহ, আমরা একটা এসির কাজে এসেছি যার কন্ডেন্সার লিক আছে জয়েন্টে। তো আমরা কপার কয়েল লাগিয়েছি, আর এখন গ্যাসটা আমরা অ্যাডজাস্ট করব। এইবার মেশিনটাকে সেট করে আমরা 30 মিনিট আগে মেশিনটাকে ভ্যাকুম করেছি, প্রেশার গেজে -30 করেছি আমরা। আর অফ অবস্থাতে আমরা প্রায় হাফ কেজি গ্যাস দিয়ে দিয়েছি। দিয়ে আমরা সম্পূর্ণ ওই নাটের জয়েন্ট আর লিকগুলো চেক করে নিলাম। এবার আমরা গ্যাসটাকে অ্যাডজাস্ট করছি চালিয়ে। মোটামুটি 15 মিনিট হয়ে গেল মেশিনটা চলা, 60 দেখাচ্ছে। তাই কিছুক্ষণ চললো আরও, এবার 70 হয়ে গেছে। গ্যাস দেওয়া কমপ্লিট। সাকশান দেখে নিই। সাকশান ঘেমে জল পড়ছে, চিল ঠান্ডা হয়ে আছে একদম। গ্যাস ওকে আছে একদম, গ্যাস ফুল হয়ে গেছে। কন্ডেন্সারও ভালো হিট হচ্ছে, যার জন্য গরম হাওয়াটা সামনে বেরিয়ে আসছে।